আলাইকুম বিডি জবস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নিত্য নতুন সকল প্রকার জব এবং ভিসা, ইমিগ্রেশন, সরকারি চাকরি, সকল প্রকার তথ্য এবং কিভাবে আবেদন করবেন সেগুলো জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ রেলওয়ে এর ট্রাফিক এবং গেটম্যান এই পোস্টটির জন্য। এই পোস্টটিতে 684টি পদ সংখ্যা রয়েছে। এখানে আপনারা 18 থেকে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি সমান। আপনারা যদি এসএসসি পাশ করে থাকেন অবশ্যই এই পোস্টটিতে আপনারা আবেদন করতে পারবেন। পাবনা, লালমনিরহাট জেলা ব্যতীত সকল প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আপনার গ্রাম যদি পাবনা এবং লালমনিরহাট না হয় তাহলে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাকে অবশ্যই আপনার বয়স 30-এর মধ্যে হতে হবে। আর আপনাদের যদি কোনো কোটা থাকে সেগুলো অবশ্যই অ্যাপ্লাই করবেন। আমি আপনাদেরকে আবেদন করার সমস্ত ডিটেলস দেখিয়ে দিব কিভাবে আপনারা আবেদন করবেন। আপনাদের এই জবটিতে আপনাদের বেতন স্কেল হবে গ্রেড 20-এ 8,250 থেকে 20,010 টাকা পর্যন্ত। আপনি জবটিতে যখন ঢুকবেন তখন আপনার 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত আপনার বেতন স্কেল হবে। এই না যে আপনার বেতন 20,010 টাকা, আপনার বেতনের স্কেল বাড়তে বাড়তে 20,010 টাকা পর্যন্ত হবে। অবশ্য 684টি পদ রয়েছে এখানে। আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তিটা খুব বড় হচ্ছে, তো আপনারা সবাই আবেদন করতে পারেন। আবেদন করলে হয়তোবা এখানে আপনারা চান্স পেতে পারেন। এবং আপনাদের এই বিজ্ঞপ্তিটির জন্য যে সকল প্রশ্ন, সকল কিছু সমাধান আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখতে পারেন। আসুন আমরা দেখে নিই কীভাবে আপনি আবেদন করবেন। আবেদন করতে আপনাকে প্রথমত এই যে br.teletalk.com BD এই ওয়েবসাইটটিতে ঢুকতে হবে। আমরা প্রথমে এখানে ঢুকে যাই। এই দেখেন, দেখাচ্ছি আমি প্রথম থেকে দেখাচ্ছি আপনাদের সবাইকে, একটু ধৈর্য ধরুন। এই দেখেন, আপনারা যখন br.teletalk.com BD-তে যাবেন তখন আপনারা এই যে কারেন্ট যে সার্কুলার গেটম্যান এইখানে প্রবেশ করবেন। এইখানে প্রবেশ করার পর অবশ্যই আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ক্লিক হেয়ার টু অ্যাপ্লাই অনলাইন এইখানে ক্লিক করে দেবেন। গেটম্যান একটি পোস্টই খালি আছে, তো আপনারা এক পোস্টম্যানে ক্লিক করবেন। নেক্সট এইখানে এসে আপনারা এইখানে আপনি সকল তথ্যগুলো খুব সঠিকভাবে ফিল আপ করবেন। নেম, ফাদার্স নেম, মাদার্স নেম, ডেট অফ বার্থ, এবং আপনারা সব কিছু ফিল আপ করার পরবর্তীতে আপনারা এইখানে অ্যাবাভ অফ দ্য ইনফরমেশন দিয়ে নেক্সটে চলে যাবেন। সব কিছু কমপ্লিট করার পরে আপনারা এখানে ফোন নাম্বারটা দিতে দেবেন। সেখানে একটি SMS যাবে, ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড যাবে। সেই পাসওয়ার্ড এবং ইউজার নেমটি আপনারা দেখেন, সেই পাসওয়ার্ড এবং ইউজার নেমটি আপনাকে অ্যাপ্লিকেশন ফর্মের ফিস দেওয়ার জন্য অ্যাপ্লাই করতে হবে। যখন আপনারা মোবাইলের SMS অপশনে চলে যাবেন, অবশ্যই টেলিটক সিম থাকতে হবে। BR স্পেস ইউজার ID এবং 16222 নম্বরে আপনারা সেন্ড করে দেবেন। সেন্ড করার পরে আপনাকে তারা আরেকটি পাসওয়ার্ড এবং ইউজার নেম পাঠাবে। সেটি আপনার অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইটটিতেই ঢুকে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। নিত্য নতুন সকল প্রকার ভিডিও এবং আপনারা বাইরের সকল প্রকার ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্লিজ আপনার সাবস্ক্রাইব করলে আমরা আরও কাজের জন্য অগ্রগতি হব। প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আশা করি সবার ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।